একদা ছিলেন সুপ্ত, নগরের দীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধপুর ভবনে, নিষিদ্ধের তারা শ্রাবণ ভবনে ঘন মেঘে অবলুপ্ত, কাহার উপর সিঞ্জিত পদ সহসা বাজিব বক্ষে, সন্ন্যাসীগর চমকি জাগিল, স্বপন জরিমা কলকে ভাবিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে, নগরের নদী চলে অভিসারে যৌবন মদে বত্তা, অঙ্গে আঁচল শরীর গরম, রুনু রুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসবতত্তা, প্রদীপ ফেরিয়া ধরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ গয়ান, কিরণ করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি, কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা, ক্ষমা কর মোরে কুমার কিশোর, দয়া কর যদি গৃহে চলব, এ ধরণীতল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা, সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য গুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার গুঞ্জে, সহসা ঝঞ্ঝা করির শিখায় মেলিল বিপুল অশ্ব, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল উৎফুল্ল হাস্য, বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সংখ্যা, বাতাস হয়েছে উতলা আগুন, পথ তরু সাখিয়ে ধরেছে মুকুল, রাজার কাননে ধরেছে বকুল পারুণ রজনীগন্ধা, অতি দূর হতে আসিছে পরে হাসিছে পূর্ণচন্দ্র, নির্জন পথে জ্যোৎস্না আলোকে।